আর এইটা হলো সেই 4টা পিস্ট সাজানো হয়েছে এখানে। আপনি ফোর্ড ডিকেনসন একটা করতালি হবে। तेरा तो गेम बजाना पड़ेगा। Hey guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? ওয়েলকাম টু মাই অফিসিয়াল ফেসবুক পেজ এন্ড ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে মোটো ফেস্ট 2024। তো আমি এখন ওইখানে যাইতেছি, আর জ্বরের মধ্যে ঠিক মতন কথা বলতে পারতেছি না। পশুপতি আহেস কইতে না কইতে সার্জেন্ট আয়া করছে। আল্লাহ, সার্জেন্ট না ধরে ধরে বাচ্চা গেছি তো ভালো হয়েছে, সার্জেন্ট ধরে নাই, নাহলে এদিকে আবার সময় নষ্ট হইতো। এদিকে আমার আবার জ্বর, এত জ্বর উঠছে, জ্বর নিয়ে যাইতেছি আইসিসিবিতে। মানে সব জায়গায় জ্যাম। 300 ফিটের এখন যে অবস্থা, মানে বলতে গেলে ওই যে পুলিশ দেখা যাইতেছে, ঢুকতে গেলেই সব জায়গা দিয়ে পুলিশ আর পুলিশ। তো আমার এখন ডানে ঢুকতে হবে, সরি বামে ঢুকতে হবে। কি অবস্থা ভাই, ভালো আছেন? আপনি সকালে আসছেন না? আল্লাহ, এফতি এদিকে তাকাও। এই ছেলে সামনে তাকাও। এই ছেলে, বেয়াদব ছেলে। 2024 সালের মানে ওয়ান অফ দ্য মোস্ট বাংলাদেশের সবচেয়ে বড় স্টান্ট ইভেন্ট হবে এখানে। তো হিরোই দেখাইছে যে বাংলাদেশের সবচেয়ে বড় প্রোগ্রাম তারা করতে পারে। ব্রো কি অবস্থা? আর ও হলো গিয়া ফারদিন, এন্ড তুমি মনে হয় পারফর্ম করবা না? হ্যাঁ, তো এখানে মনে হয় আর যেটা যারা ওল্ড স্টান্ট রাইডার আছে তারা নামবে না। এটা ইশরাকের বাইক, রাবি ভাইয়ের বাইক, এটা সাদাফের বাইক। কথাবার্তা চলতেছে যে কিভাবে প্রোগ্রামটা শুরু হবে। 1 2 3 4টা পিস্ট সাজানো হয়েছে এখানে। আর এইটা হলো সেই 210 সিসির বাইক। আর এখানে হলো থ্রিলার আগের যেটা আছে এটা। কি অবস্থা ভাই? এই তো আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাই? বুকে আসো ভাই। এগুলি দেখে এমন আফসোস লাগতেছে। ও বলে এই আমার লয়ে গ্রাউন্ড তো পুরো গরম বানায় লাইতেছে। আগে তো ছিল এই জায়গা। সকালে তো মনে হয় সবাই চালাইছে, টেস্ট ড্রাইভ দিছে না? কোনটা এসি লাগানো? এই রে আল্লাহ ভাই, এটা যে লাউড, লাউড দিকে আমার চান্সে কই দিয়ে আমি একটা अभी मजा आएगा ना भिड़ो। কিসে পায়ে কিসে পা ভেঙে গেছে? কেমনে পা ভাঙছে? আজকে 20 দিন প্লাস্টার কালকে পরে। এটা তো মাত্র পিকচার আমি শুরু হয়, ও অনেক কিছু বাকি আছে। হ্যাঁ, তো কি স্ট্যান্ডার্ড ছোপরি তো দেখা যাচ্ছে শিওর। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। ওকে, আমি যে কার্ডটা আপনার কার্ডটা নিয়ে আমি যদি মাঝখানে রাখি, নিশ্চয়ই উপর কার্ড হবে, ইম্পসিবল। এই দেখেন, এই কার্ডটা আমি যখন পুশ করে দেবো, সঙ্গে উপরে
কে তো এখন শো শেষ এখানে সানভি মামা তোমার কি ব্লগ চলতেছিল হ্যাঁ হ্যাঁ এটা ছিল ভাইয়ের ফার্স্ট শো কি অবস্থা কেমন লাগছে ফার্স্ট শো তো কি নার্ভাস হয়েছে নাকি আগে মনে হয়েছে মানে শোটা নামার আগে মানে মনে হয়েছিল যে হয়তো নার্ভাস লাগতে পারে এবং নামার পরে তেমন একটা কিছু মনে হয় না আসলে কিছু না নিজের উপরে ইয়া রাখতে পারলেই হয়েছে ওই রে ইনশাল্লাহ নেক্সট শোতে এই যে কত আছে নেক্সট শোতে ইফতি নামবে ইফতি তো নামার কথাই ছিল বাসা জানে বাসা জানে কি করবি আই কর এটাতে একটা হেড স্ট্যান্ড দে কি যাবি গেলি কেন ভাই তিনটা কুইজ আছে আমার যদি এই বাইকগুলো ছাপড়ি কোয়াতে জায়গা তখন কি অবস্থা হইব সো গাইজ আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য থ্যাংক ইউ অ্যান্ড এখন মানে সানভি আমার ব্যাটারি দিছে তো ব্যাটারির জন্য এই জন্য আমি ও আচ্ছা ওও এন্ডিং দিতেছে আচ্ছা ওটা শেষ হোক তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য থ্যাংক ইউ অ্যান্ড দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে আল্লাহ হাফেজ বাই বাই পিস